नमस्कार, मैं जहांगीर आलम, आप देख रहे हैं गोल्ड फिल्म मिरर, हर पल आपके साथ। वर्ष 1944 में आरंभ हुई शिवरात्रि मेला आज ऐतिहासिक रूप में साल दर साल बढ़ते हुए काफी प्रसिद्धि हासिल कर चुकी है। आज शनिवार की संध्या इस ऐतिहासिक मेले का 77वां वर्ष का भव्य शुभारंभ कुलटी विधायक उज्जल चटर्जी के हाथों हुआ। प्रत्येक वर्ष की तरह इस वर्ष भी महाशिवरात्रि के अवसर पर न्यामतपुर स्थित मेला मैदान में भव्य श्री श्री हरि हर शिवरात्रि मेला का आयोजन किया गया है, जो आगामी 15 दिनों तक चलेगी। यहाँ के आसपास के लोगों को इस मेले का काफ़ी बेसब्री से इंतजार रहता है। साथ ही जो बेटी यहाँ से शादी करके दूसरे जगह चली गई है तो कम से कम शिवरात्रि मेले में जरूर आती है अपने मायके। तो आइए आप भी CFM के माध्यम से मेले का आनंद उठाइए। এবার আমাদের আসন সংকটের মাননীয় আইনজীবী সমীর ভট্টাচার্য মহাশয়কে বরণ করে নিচ্ছে। আরে ছোট্ট বোন, তারপরে নাম তো বল। আমাদের শিবরাত্রি মেলা কমিটির চিফ প্যাট্রোল বিপিন চট্টোপাধ্যায় মহাশয় গৌরব প্রতি চট্টগ্রাম মহাশয় গৌরব প্রতি দু চার কথা বলার জন্য আমাদের এই মেলা সম্পর্কে মাননীয় সভাপতি শ্রী উজ্জ্বল চট্টোপাধ্যায় মহাশয়, বিধায়ক শতাব্দতম মেলা শিবরাত্রি পুজো উপলক্ষে এই মেলা, আমি আমার শৈশব অবস্থা থেকে এই মেলাকে দেখে আসছি। সমস্ত জাত সম্প্রদায় সমস্ত কিছু ঘিরে এটা একটা মিলন মেলার মতো চেহারা নিয়েছে। এবং এই উত্তরা তারা যেভাবে এই মেলাটি পরিচালনা করেন, আমার কখনো মনে পড়ে না এই মেলাতে কোনো বিশৃঙ্খলা বা কিছু হয়েছে আসবে, কারণ এখন একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে আমরা চলছি। এই ধরনের মেলা বিভিন্ন জায়গায় হয় এবং সমস্ত শ্রেণীর মানুষ যদি একযোগে একসাথে মিলে মিলে অংশ নেয় সেটাই এখন সবচেয়ে বড় কর্ম এবং আজকের দিনের সবচেয়ে বড় প্রয়োজন। আমি অনুরোধ করব আমাদের MIC মাননীয় মীর হাসিব মহাশয়কে এই মেলা সম্বন্ধে দু চার কথা বলার জন্য তাকে অনুরোধ করছি। সামনে নমস্কার। आज शिवरात्रि मेला का 77वां साल है और सबसे बड़ी खुशी की बात यह है कि आज इस मेला का चीफ गेस्ट, मेला का ओपनिंग सेरेमनी हमारे कुलटी के विधायक जनाब उज्जल चटर्जी साहब, जो ADDA के वाइस चेयरमैन है, वो मौजूद है और अपने मुबारक हाथों से इस मेला का उद्घाटन किया। मैं उनका शुक्रिया अदा करता हूँ। मंच पे बैठे हुए न्यामतपुर के मौजूद हजरात तरीके से ये मेला को चला रही है और ये जो मंदिर है, स्कूल है, इसमें बहुत ही बड़ा योगदान है गोयनका फैमिली का, उनके परिवार के भी लोग सब आए हुए हैं। मैं उन लोगों का भी शुक्रिया अदा करता हूँ कि आप लोगों ने इतनी बड़ी कुर्बानियाँ दी है जिसका आनंद आज न्यामतपुर के तमाम लोग ले रहे हैं, चाहे वो किसी भी धर्म से ताल्लुक रखते हो। मेला ये शिव जी का है और शिव जी का मेला ये चल रहा है और न्यामतपुर के IC क्लास मंडल साहब से गुजारिश करता हूँ कि वो मंच पर, मैं उनका शुक्रिया अदा करता हूँ मेला कमेटी की जानिब से। तो ये जो मेला है ये ऐतिहासिक मेला है, तारीखी मेला है। ये मेला 77वां साल हो रहा है इस मेले का और ये शिव जी का मेला है, शिव बाबा का मेला है। इस तरह का मेला हमारे पूरे हिंदुस्तान में हर जगह लगता है ठीक इसी अवसर पर।
लेकिन हम लोग इस मेला पर प्राउड करते हैं, फख्र करते हैं कि ये मेला शिव जी का है। लेकिन इस मेले में हिंदू, मुस्लिम, सिख, ईसाई, तमाम मजहब के लोग, तमाम कास्ट के लोग आते हैं, इस मेला से आनंद लेते हैं। यहाँ की जो लड़कियाँ दूसरी जगह शादी हो गई है, ये मेला का इंतजार में रहती है कि जब मेला आएगा, मेरे मायके का मेला, तो उस मेला में हम लोग शरीक होंगे और इंजॉय करेंगे। ये मेला जिस तरह नाम दिया गया है, सही मानों में ये सही नाम है, बिल्कुल सही है कि ये मेला मिलन मेला जो है, दिलों का मिलन है, यहाँ के लोगों का मिलन है, गेट टूगेदर होते हैं हमारे शिवरात्रि मेला में। तमाम यहाँ के लोग इकट्ठा होते हैं और हर कौम के लोग इस मेला में शरीक होते हैं और मेला का आनंद लेते हैं। यहाँ के जो टीम है, उत्तम चौधरी का जो टीम है, कमेटी के जो प्रेसिडेंट है, सेक्रेटरी है, ट्रेजर है, बहुत ही अच्छे ढंग से मेला को कॉपरेट करते हैं। तमाम वॉलंटियर जो है, और ये मेला ऐतिहासिक है, दिन ब दिन मेला की खूबसूरती बढ़ती जा रही है। यहाँ की कमेटी काफी मेहनत कर रहे हैं और उम्मीद करता हूँ कि आने वाला साल में इससे भी बेहतर मेला होगा। और उसके साथ साथ हमारे जो गेस्ट आए हैं, हमारे जो विधायक आए हैं, उज्जवल चटर्जी साहब, एडीडीए के वाइस चेयरमैन, मैं उनका शुक्रिया अदा करता हूँ कि आपने कीमती वक्त निकालकर हमारे इलाका का मेला का उद्घाटन अपने मुबारक हाथों से किए उन्होंने। और तमाम लोग जितने भी आए हुए, मैं सबों का शुक्रिया अदा करते हुए अपनी बात करता हूँ। উপস্থিত হয়েছেন আমাদের নিয়ামতপুর আইসি মাননীয় পলাশ মন্ডল মহাশয়, এখন তাকে আমরা অতিথি বরণ করে নিচ্ছি। মাননীয় পলাশ মন্ডল মহাশয়, ছোট্ট একটা ফুলের হাত দিয়ে ফুল, ধন্যবাদ দাদা। সকলকে শুভেচ্ছা জানাই, অনেক সময়ের মধ্যে ব্যস্ত থাকার মধ্যে উনি আমাদের প্রত্যেকটা যেসব আমরা অনুষ্ঠান করি, আমাদের উজ্জ্বল চ্যাটার্জি মহাশয় উনি উপস্থিত হন আজকে হয়েছে। বন্ধু, একটা কথা বলবো যে আমাদের নিয়ামতপুর, আমাদের একটাই গর্ব, সেটা হচ্ছে এই মেলা। নিয়ামতপুরের গর্ব যদি কিছু বলা যায়, সেটা হচ্ছে শিবরাত্রির মেলা। আমরা ছোট থেকে, অতি ছোট থেকে, আমাদের যারা বাবা কাকারা ছিল ওদের হাত ধরে ধরে এখানে আসতাম আমরা, মানে এ দেখতাম মেলা। তখন কিন্তু এত আপনার বাড়ি ফাড়ি কিচ্ছু ছিল না, কোনো কিচ্ছু ছিল না, সমস্ত এলাকাটা ছিল ফাঁকা। এবং সেই সময় খুবই আনন্দ হতো। তো যাক, আমি এই মেলা সম্পর্কে মানে তিনটে জিনিস আপনাদেরকে বলবো। একটা হচ্ছে মেলা কমিটিকে অনুরোধ করব, যেটা প্লাস্টিক আছে সেটা যেন বর্জন করেন। ইলেকট্রিক সিটি যে লাইনটা গেছেন ওটা আপনারা দেখবেন। আর থার্ড হচ্ছে, অনেক মেয়ে ছেলে এখানে আছে, ওদের একটা বাথরুমের ব্যবস্থা যদি সাইডে কিছু করে দিন, তো আমার মন বলে যে খুবই ভালো হবে। কারণ অনেক যে মেলা আছে সেখানে আমি যেখানে গেছি, মানে মেয়ে ছেলেদের, মা বোনদের জন্য অনেক বাথরুমের আয়োজন করে দেয়, অনেকে আসে অসুবিধার মধ্যে যে যাই পড়ে। সেই জন্য আমি অনুরোধ করব যে কমিটিকে এই কটা জিনিস আপনারা একটু নজর দেবেন, এই বলে সকলকে এ জানালাম। সকলকে জানাই মহাশিবরাত্রি পূজার শুভেচ্ছা ও অভিনন্দন। সারা নিয়ামতপুর জুড়ে বিভিন্ন জায়গাতে মহাশিবরাত্রি পূজা হয় এবং সেখানে প্রচুর লোক সমাগম হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, খিচুড়ি খাওয়ানোর প্রোগ্রাম হয়, কোথাও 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 ওই বাবার যে একটা ইয়ে বেরোয়, বিচলি বেরোয়, সেটা হয়, প্রোগ্রামটা হয়। তো এবছর অন্যান্য বছর নিয়ে খুব সুন্দরভাবে আমরা নিয়ামত পালন করেছি। আর তার সাথে সবচেয়ে বড় ব্যাপার যেটা একটু আগে বললেন যে নিয়ামতপুরের যেটা ঐতিহ্য, সত্যি তো ঐতিহ্য, দিস ইজ দ্য 77th ইয়ার, 77তম বর্ষ এই মেলা পদার্পণ করলো। হ্যাঁ, 77তম বর্ষ এই মেলা পদার্পণ করলো। অর্থাৎ এই মেলার যারা অর্গানাইজার, যারা এই মেলাকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা করছেন, তাদেরকে আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা যে আপনারা এইভাবে এই মেলাকে, নিয়ামতপুরের এই ঐতিহ্যকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। এবং নিয়ামতপুরের পুলিশ
আগেও আপনাদের সাথে ছিল, আজকেও আছে, আগামী দিনেও থাকবে। আপনারা যেরকম ভাবে যা যা বলবেন আমরা সেগুলো করে দেওয়ার চেষ্টা করবো। আর বেশি কিছু আমি বলে বক্তব্য দীর্ঘায়িত করলাম না, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা প্রণাম অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার। বল রে পিছে ক্লিয়ার। নমস্কার, আমি অ্যাডভোকেট ধর্মদাস মুখার্জি, আর আমার পাশে এই মেলার মূল অধ্যক্ষ, মূল মাথা শ্রী উত্তম চৌধুরী, যার সমস্ত আয়োজনে আমাদের এত বড় মেলাকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলি। এই মেলা আজ আমাদের 77তম বর্ষতে পড়েছে, অর্থাৎ দীর্ঘ 77 বছর ধরে এই মেলা চলে আসছে। এই মেলা শুধুমাত্র শিবরাত্রি মেলা বললে ভুল হবে, এই মেলা এখন মিলন মেলায় পরিণত হয়েছে। সমস্ত জাতি ভাষা নির্বিশেষে বহু জায়গা থেকে মানুষ এখানে আসে এবং আনন্দ উপভোগ করে। এই মেলার নতুনত্ব হচ্ছে এই মেলার আন্তরিকতা, এই মেলার সুন্দরতা, এই মেলাকা এই মেলার সহযোগিতা। আমরা কমিটি মেম্বার শুধু নয়, এখানকার প্রত্যেকটি মানুষ একে অপরকে সহযোগিতা করে এই মেলা দর্শন করে চলে। এই মেলার এটাই সুন্দরতা। যারা মেলা আসছে তাদেরকে বলবো আমরা, আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় মেলাতে আসুন, কোনোরকম কোনো বিপদের সম্মুখীন এখানে হবেন না। এখানে শুধু কমিটি মেম্বার নয়, প্রত্যেকটি মানুষ সহযোগিতাপূর্ণ, হৃদয়বান, আপনাকে সমস্ত রকম সহযোগিতা করবে যাতে আপনার কোনো রকম কষ্ট না হয়। এবার দু চার কথা উত্তম চৌধুরী, যিনি মেলার পূর্ণ অধ্যক্ষতা, তার মুখ দিয়ে। নমস্কার, উত্তম চৌধুরী বলছি, নিয়ামতপুর মেলার সম্পাদক। আমাদের এই মেলা 77তম বর্ষে পদার্পণ করলো। এক সময় আপনার 1944 সালে প্রথম আমাদের এই মেলা শুরু হয়, সম্পূর্ণ গ্রামীণ মেলা, এবং দেখতে দেখতে আজ আমাদের মেলার অনেক সুবৃদ্ধি ঘটেছে। এর মূল হচ্ছে গিয়ে আমাদের এই অঞ্চলের মানুষ এবং সরকার প্রশাসন সকলের পূর্ণ সমর্থন এই অঞ্চলের মানুষের আমরা পাই, যার জন্য আমরা এই মেলাকে সার্থক করার চেষ্টা করি এবং করেও থাকি। আমরা এই মেলার আমাদের এই অঞ্চলের বহু জায়গা দূর দূর থেকে, আমাদের এই পুরো মহকুমা জুড়ে বহু মানুষ এখানে আসেন, পুরো আসানসোল মহকুমা নিয়ে এবং অন্যান্য জায়গা থেকেও আসেন। এবং এই মেলার একটা আপনারা বিশেষ এ পাবেন যে যে দোকানদার এখানে আসেন, এরা এক প্রতি বাড়ি এই একই দোকানদার আসবে বহু দূর দূর থেকে, 24 পরগনা, বিহার, উত্তরপ্রদেশ, এইসব জায়গা থেকে এরা এইভাবেই বছরের পর বছর মেলা করে থাকে। এবং এদের সঙ্গে আমাদের একটা এমনভাবে সম্পর্ক হয়ে গেছে যে এরাও প্রতি বছরই এই মেলাতে আসবে। আমাদের এই মেলায় আমরা আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, আসুন, আনন্দ নিন এবং আমাদেরও সহযোগিতা করুন। আমাদের মেলা মূলত 10 থেকে 12 দিন, 12 দিন পর্যন্ত চলবে। খুব ভালো মানুষের সাড়া, বাইতে দারুণ, এবং অবশেষে পুলিশের সহযোগিতা অবশ্যই পাই। হ্যাঁ, এবং আমরা বাধ্য হই কি 10 থেকে 12 দিনের ভেতরে ভেঙে দিতে, কিন্তু মানুষ আমাদের উৎসাহিত করে কি বাড়াও, কিন্তু সম্ভব হয় না, আমরা ওই এতেই বন্ধ করি 10 থেকে 12 দিন।